বন্ধুরা, এই মেয়েটি ছেলেটির কাছে থাকা বর্ষাটা খেলার জন্য চায়, কিন্তু ছেলেটি তা না দিয়ে তাকে খুবই অপমান ও বকাঝকা করে সেখান থেকে চলে যায়। এতে মেয়েটি কষ্ট পেয়ে কান্না করতে থাকে। এ দৃশ্য তার দাদু দেখতে পেয়ে ভাবে তার নাতনিকে সুন্দর একটি বর্ষা বানিয়ে দেবে। তাই সে একটি কাঠের টুকরো নিয়ে জঙ্গলে চলে যায় ও কাঠটির উপর খুব সুন্দর একটি বর্ষার নকশা আর্ট করে ও নকশা অনুযায়ী কাঠটিকে কাটতে শুরু করে, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, এই বৃদ্ধ লোকটি যতক্ষণে তার নাতনির জন্য সুন্দর একটি বর্ষা তৈরি করে, তার আগে তুমি যদি তোমার দাদা দাদুকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃদ্ধ লোকটি কত সুন্দর একটি বর্ষা তৈরি করেছে। ও তৈরি শেষে তার নাতনির কাছে নিয়ে যায়। তার নাতনি সেটিকে পেয়ে খুবই খুশি হয়ে যায় ও খেলতে শুরু করে।